মানুষের দীর্ঘ লাইন, চোখে মুখে উচ্ছ্বাস, দীর্ঘ অপেক্ষার পর প্রবেশের সুযোগ পাচ্ছেন শোরুমে। এই জটলার কারণ আইকনিক মোটরসাইকেল ব্র্যান্ড রয়্যাল এনফিল্ড প্রথমবারের মতো যা এসেছে বাংলাদেশের বাজারে। বাইক প্রেমীদের জন্য একসঙ্গে রয়্যাল এনফিল্ডের 4টি মডেল নিয়ে এসেছে ইফাদ মোটরস। বিশ্বমানের এসব মোটরসাইকেল উৎপাদন করা হয় কুমিল্লার 14 গ্রামে স্থাপিত ইফাদ মোটরস লিমিটেডের নিজস্ব কারখানায়। 21 অক্টোবর দুপুরে তেজগাঁয়ের রয়্যাল এনফিল্ড ফ্ল্যাগশিপ শোরুমে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে উন্মোচিত করা হয় মোটরসাইকেলগুলো। সাধারণ ক্রেতাদের জন্য শোরুম খুলে দেওয়া হয় দুপুর 3:30টার পর। বাংলাদেশে বাইকটা এখনো আসে নাই, সেটা নতুন আসছে, এই জন্যই সবার আগ্রহটা বেশি। যারা বাইকার আছে তাদের ড্রিম বাইক যেটা, এর জন্যই মূলত আসা। আমি ছবিতে দেখেছিলাম, তারপর ভিডিওতে যতটুকু দেখেছিলাম, মানে সামনাসামনি আরও সুন্দর আর কি। বাইকটা যতটুকু মনে করেছিলাম তার থেকে বেশি গর্জিয়াস আর কি। আমি এতটাও এক্সপেক্ট করি না যে দেখতে এতটা সুন্দর হবে। অনেকদিন ধরে আমরা ওয়েট করেছিলাম এই বাইকটার জন্য, অনেক এক্সাইটেড। কারণ এটা হচ্ছে একটা ক্লাসিক জোনারের বাইক, অ্যান্ড বাংলাদেশের যেসব জোনার আছে সেই সব জোনারের মধ্যে ক্লাসিক জোনারের বাইক খুব একটা পাওয়া যাচ্ছে না। রয়্যাল এনফিল্ড অসাধারণ একটা বাইক, মানে এটা হচ্ছে বাংলাদেশের বাজারে ফার্স্ট আসলো। এটা লুকস বলেন, সিসি বলেন, ইঞ্জিন বলেন, অসাধারণ। এবং কি আমার মনে হয় সব বাইকের চাইতে রয়্যাল এনফিল্ড বাজারটা ধরবে। শুধুই কি সাধারণ ক্রেতা? দেশে আসা প্রথম রয়্যাল এনফিল্ডের স্মৃতি ধরে রাখতে শোরুমে হাজির বাইক প্রেমী রাজনীতিবিদ সোহেল তাজও। আমরা সবাই এক্সাইটেড ছিলাম। এখানে দেখছি শত শত মানুষ রয়্যাল এনফিল্ডের লঞ্চিং সেরিমনিতে উপস্থিত। আমিও হাজির হলাম, কারণ আমিও বাইক এনথুজিয়াস্ট। সো বাংলাদেশে হায়ার সিসির বাইক এই প্রথম আসলো, তো এটা দেখে খুবই আনন্দিত। এই বাইকগুলো তো শৌখিনদের জন্যই মূলত, ঠিক আছে। সো দেখা যাক এখন দাম, ওরা যদি প্রাইসিং ভালো রাখে, সবার আশা করি সবার নাগালের মধ্যে থাকবে। উন্মোচনের প্রথম দিনেই বিক্রি হচ্ছে না রয়্যাল এনফিল্ড। আগ্রহী ক্রেতাদের দিতে হবে বাধ্যতামূলক প্রি বুকিং। তাই তো সামনে পেয়ে ছবি তোলার সুযোগ হাতছাড়া করছেন না কেউই। এটা অবশ্যই একটা হিস্ট্রিক বাইক। হিস্ট্রির পাশাপাশি এটা ফিচার্স, লুকিং এবং সাউন্ড, এভরিথিং ইজ ডিফারেন্ট ফ্রম আদার বাইক। হান্টারটা আমাদের লো প্রাইজে এবং লো সেগমেন্টে, বাট ইয়ংদের ক্রাশ বাইক, সেটা হলো 340, অর্থাৎ 3,40,000। এরপরে আমরা ক্লাসিক, যেটা সবচেয়ে বেশি আলোড়ন সৃষ্টিকারী বাইক এবং ক্রাশ বাইক বলা যায়, সেটা হলো আপনার 4,05,000 টাকা ধরা হয়েছে লোয়েস্ট, এখান থেকে শুরু আর কি। এরপরে আছে আমাদের বুলেটটা 4,10,000 ধরা হয়েছে। এরপর সর্বশেষ হলো মিটিউরটা একটু বড় সাইজের বাইক, একটু বেশি অন্য টাইপগুলো থেকে একটু ডিফারেন্ট। সো এটার একটু কস্ট বেশি, সেজন্য এটা 4,35,000 রাখা হয়েছে। আমাদের অনলাইন অফলাইন দুটোটাই থাকবে বুকিং সিস্টেম। আপনারা জানেন আমরা প্রি বুকিং দিচ্ছি। তো এই প্রি বুকিং নেওয়াটা আমাদের অনলাইনে আমরা একটা লিঙ্ক দিয়ে দিব, অলরেডি লিঙ্কটা পাবলিশড হয়েছে। সেই লিঙ্কে ঢুকলেই প্রসেসটা ফলো করলেই কন্টিনিউয়াসলি আপনি বুকিং করতে পারবেন। আর অফলাইনে আমাদের এখানে ফ্ল্যাগশিপে এসে বুক করতে পারবেন। আচ্ছা, সারা দেশে কি আর কোথাও? না, শুধু ফ্ল্যাগশিপই ওপেন আছে, আমাদের অন্য কোনো শোরুম বা ডিলার শোরুম এখনও ওপেন হয়নি। বুকিংয়ের জন্য 25,000 টাকা প্রি বুকিং চার্জ নিচ্ছি আমরা। 123 বছর আগে রয়্যাল এনফিল্ড মোটরসাইকেল উৎপাদন শুরু হয় ইংল্যান্ডে। শুরুতে শুধু সামরিক কাজে ব্যবহার করা হতো এই বাহন। পরবর্তীতে সাধারণ ক্রেতারাও ঝুঁকে রয়্যাল এনফিল্ডের দিকে।